প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রামে যুগ যুগ ধরে বাড়ির গৃহিণীরা পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি আয় হিসেবে দেশি মুরগি পালন করে থাকেন। দেশি মুরগির উৎপাদন ক্ষমতা বিদেশি মুরগির তুলনায় কম হলেও এদের উৎপাদন ব্যয় অনেক কম এবং অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। দেশি মুরগির মাংস ও ডিমের মূল্য বাজারে অনেক বেশি এবং এর চাহিদাও ব্যাপক। দেশি মুরগি পালন ব্যবসা কম খরচে এবং কম পরিশ্রমে একটি লাভজনক ব্যবসা। প্রশিক্ষণ নিয়ে সঠিক পরিকল্পনা ও পরিচর্যা করতে পারলে দেশি মুরগি পালন একটি লাভজনক ব্যবসা। তবে শুধু প্রতিবেদন দেখে কোনো প্রকল্প আরম্ভ না করে কয়েকটি প্রকল্প ভিজিট করে বাস্তব অভিজ্ঞতা নিয়ে শুরু করা উচিত। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার পারকুকুরালী গ্রামে মোহাম্মদ হাফিজুর ভাইয়ের মুরগি খামারে, যিনি কিনা নার্সারির পাশাপাশি দেশি মুরগি চাষ করে সফলতা অর্জন করেছেন। আজ আমরা মোহাম্মদ হাফিজুর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব দেশি মুরগি পালনের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় জাহিদ বাঁধন। ভাইয়া, কৃষিগত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন? মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। ভাই, আপনি তো মুরগির খামারে কিভাবে উদ্বুদ্ধ হলেন? ভাই, আমি মূলত উদ্বুদ্ধ হয়েছে, বাড়িতে কিছু মুরগি ছিল, দেশি মুরগি 3-4টে ছিল। এখন আমার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার ওয়াইফ আমারে বলল যে তুমি বসে না থেকে এটা করো, ওই মুরগি আস্তে আস্তে বাচ্চা ফুটাই বাড়াও, বৃদ্ধি করো, এখানে এতে লাভবান হওয়া তুমি। তাই সেখান থেকে আমি ডিম, আমার এই বাড়িতে ডিম পাড়ে, ওই ডিম আমি বসাই দেয়। আস্তে আস্তে ওখান থেকে মুরগি মোটামুটি এখন 50টার মতো হয়েছে। কত বছর আগে আপনি দেশি মুরগি পালন শুরু করেন? আমি এখান থেকে 7 থেকে 8 মাস আগে এটা উদ্যোগ নিয়েছি আর কি। ভাইয়া, আপনি দেশি মুরগি ডিমের জন্য পালন করেন নাকি মাংসের জন্য পালন করেন? ভাই, আমি দেশি মুরগি মূলত প্রথমে পালন করছিলাম মাংসের জন্য। তো পরবর্তীতে দেখলাম এর ডিমের দামও অনেক, 10 টাকা করে পিস বিক্রি হয়, এতে লাভ হচ্ছে, মোটামুটি আল্লাহ দিলি হচ্ছে। যার কারণে আমি ডিমের জন্য রাখছি, প্লাস মাংস রাখছি। মাংসের দাম বেশি, 300 টাকা 350 টাকা কেজি বিক্রি হয়, পাইকারি 320 টাকা নিয়ে যায়। এখানে মুরগি ছাড়া অনেক দাম বেশি। বর্তমানে কতগুলি দেশি মুরগি পালন করছেন? বর্তমানে আবার এখন 50টার ঊর্ধ্বে আছে আর কি। আর বিক্রি করে দিয়েছিলাম, বাচ্চা উঠাইছিলাম, সেগুলো বিক্রি করে দিয়েছি, আবার বাচ্চা উঠাতে দিয়েছি। এগুলো আবার নিয়ে আসলে এইগুলো আবার পালন করবো আমি নিজের জন্য। বাজারে দেশি মুরগির ডিমের চাহিদা বেশি নাকি দেশি মুরগির মাংসের চাহিদা বেশি? দেশি মুরগির ডিমেরও চাহিদা বেশি, প্লাস মাংসেরও চাহিদা বেশি, দুইটাই বেশি এবং দামও বেশি। যা আমাদের এই খামারে এখন ওই চাহিদা পূরণ করা সম্ভব না। ভাই, এই খামারে ঘর তৈরি এবং অন্যান্য যন্ত্রাংশ ক্রয় বাবদ কত টাকা খরচ হয়েছে? এই খামারে ভাই ঘর তৈরি দিয়ে টোটালে আমার খরচ হয়েছিল 45,000 টাকার মতো। তারপরে আমার আর আনুষঙ্গিক অন্য জিনিস, এই যেরকম অ্যালবেস্টার কেনা, বাঁশ কেনা, এই দিয়ে আর 15-20 হাজার টাকার মতো খরচ হয়েছিল। তারপরে আপনার এই যে এই মুরগির যে পটগুলো, খাওয়ার পাত্রগুলো কেনা, এতে আর 2-3 হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই টোটালে দেখা যাচ্ছে আমার 70,000 টাকার ভিতরে আমার সর্বমোট এই খরচটা আমার হয়েছিল। আচ্ছা, এই খামারে মোট কতটি মুরগি পোষা যেতে পারে একসাথে? একসাথে আপনার 6-7 পিসের মতো পোষা যেতে পারে, 300 জায়গার উপরে। বাচ্চা কুড়াই ও পরিচর্যা খরচ বাবদ কত টাকা খরচ হয়েছে? বাচ্চা কুড়াই আমার মূলত, বাচ্চা তো আমি কুড়াই করি না, আমি মূলত আমার এই যে মুরগি আছে এর থেকে যে উন্নত জাতের মুরগিগুলো আছে, এদের ডিম আমি ওই ইলেকট্রনিক্স যে মেশিন আছে ওদের কাছে ফুটাতে দেই, ওখান থেকে ফুটাই আমি আবার বাচ্চা উঠাই। পরিচর্যার খরচটা আপনার দেখা যাচ্ছে এদের খাদ্য খাওয়ার সব কিছু দিয়ে, ওষুধপত্র দিয়ে দেখা যাচ্ছে বিক্রয় পর্যন্ত এদের পিছনে খরচ আসে পার পিস 80 থেকে 90 টাকা খরচ চলে আসে বিক্রয় পর্যন্ত। যদি আমি ডিম পর্যন্ত নিয়ে যাই তখন আপনার প্রায় 200 টাকার উপরে খরচ হয়। সকল খরচ খরচা বাদ দিয়ে এখান থেকে মাসে কত টাকাই হচ্ছে? যেহেতু আমার এখানে মুরগির সংখ্যা কম, আমি এই জন্য আমার ইনকামটা ওই মাসে 8 থেকে 9 হাজার টাকা এরকমই ইনকাম আসে। পরবর্তীতে আমি যে বাচ্চা উঠাইছি নতুন করে, এই বাচ্চা আবার বড় হইলে তখন ইনকামটা একটু বেশি আসতে থাকে। দেশি মুরগি পালনের জন্য কেমন জায়গা প্রয়োজন? একটু মুক্ত পরিবেশ হলে ভালো হয়, একটু উঁচু জায়গা, যেখানে বৃষ্টি বাদলে পানি না যাবে, সেরকম জায়গায় ঘর করে, সুন্দর করে ঘর করে আপনার সেখানে পালনের জন্য উপযোগী হয়। একদিনের বাচ্চার কি কি পরিচর্যা করা লাগে? একদিনের বাচ্চা আপনার আনার পরে আপনার ব্লুডিং তো করাই লাগবে,
তলা পরিষ্কার সুন্দর জায়গায়, মোটামুটি শুষ্ক জায়গা খবরের কাগজ বিছাইয়ে তারই পরে আপনার বাচ্চা দিয়ে ওর পরে খাবার ছড়াই দেয় আমি। আর পানি, একটা পানির পট আছে কিনতে পাওয়া যায়, ওই পানির পটে আমি পানি দেই, ওরা ওই ঘুরে ঘুরে খাবার খায়। আর ওই যখন ওদের তাপ প্রয়োজন হয়, মায়ের তাপ যখন ওদের প্রয়োজন হয়, তখন ওই আলোর তলায় ওরা চলে যায়। যেই ওরা তাপ নিয়ে আবার গরম হলে চলে এসে বাইরে, তাপের বাইরে চলে এসে খাওয়া দাওয়া করে। ওষুধ খাওয়ানো লাগে, নাভিটা কাঁচা থাকে, ওই নাভিটা শুকানোর জন্য ওষুধ পাওয়া যায়। এবং প্রতিদিন 4 প্রকারের ওষুধ আমি দেই। একটার নাম হচ্ছে সিপ্রোসিন ভেট, একটার নাম হচ্ছে রিনামাক্স ভেট, আর একটা দেই আপনার লুমিক্স ভেট বলে ওটার, আর একটা দেই ট্যালোসেপ দেই। আমরা ট্যালোসেপ যদি বাচ্চার সর্দি না থাকে তা দেওয়ার দরকার হয় না, সর্দি লাগলে ওইটা দেওয়ার দরকার হয়। 4 থেকে 5 দিন খাওয়াই। 3 দিনই যদি দেখি বাচ্চা খুব সুস্থ, তাহলে আর খাওয়ানোর দরকার হয় না। যদি দেখি না এখনো ভালো সুস্থ হয়নি, ওই ব্লুডিংয়ের সাথে সাথে কিন্তু কন্টিনিউ এটা চলতে থাকবে 24 ঘন্টায়। এই যে ওষুধগুলো বললাম, 1 মিলি ওষুধ 2 লিটার পানিতে দিতে হবে, দিয়ে গুলিয়ে আপনার বাচ্চাদের দিতে হবে। তা আপনার যদি 8 লিটার লাগে, সেখানে 4 মিলি ওষুধ লাগবে। তাই 4 মিলি ওষুধ আমি ধরেন গুলিয়ে আমি বাচ্চাদের এই সারাদিন খাদ্য দিই। 24 ঘন্টা সকালে একবার দেই, দুপুরে আবার পরিষ্কার করি। পরিষ্কার না করলে ওদের কিন্তু রোগ পিলিয়ে অ্যাটাক করবে। দিনে একবার অন্তত ওই কাগজের পরে আবার নতুন কাগজ দিতে হবে, যেন মলগুলো ঢেকে যায়। খাবার যেহেতু ওর পর ছড়াই দেওয়া হয়, ও তো খাবে, এখন ওতে ওই মলের সাথে লেগে যায়, ওদের খাওয়া পড়ে, ওতে অসুস্থ হয়ে পড়ে বাচ্চা। এইভাবে 4 থেকে 5 দিন রাখার পরে তারপরে আমি বাইরে ছেড়ে দিই। বাচ্চা অবস্থা থেকে মুরগিকে কি কি খাবার দেন, কখন কখন দেন এবং কি পরিমাণে দেন? বাচ্চা অবস্থা থেকে ওদের যখন আমরা ব্লুডিংয়ে রাখি, তখন ওই খাওয়ার কাগজের পর ছড়াই দেয়। দেখা যাচ্ছে খাওয়া শেষ হয়ে গেলে ওরা আবার খাওয়ার জন্য ছোটাছুটি করে, তখন আবার ছড়াই দেয়। ওটা একটু ঘন ঘন দেওয়া লাগে, খেয়াল রাখতে হবে খাবার ফুরাই গেছে কিনা। খাবার ফুরাই গেলে আবার খাবার দেবে। 1 সপ্তাহ অন্তত এবার খেয়াল রাখতে হবে। তারপরে দিনে 3 বার খেতে দেই আমি, সকালে দেই, দুপুরে দেই, আর সন্ধ্যেবেলা। মাংসের জন্য দেশি মুরগি বছরে কতবার চাষ করা যায়? ওই একই খামারে আপনি 3 থেকে 4 বার চাষ করতে পারেন। 3 মাস অন্তর যদি আপনি বিক্রি করে দেন, আবার 3 মাস পরে আপনি বিক্রি করে বাচ্চা উঠানোর পরে এইভাবে একের পর এক বছরে আপনি 3 থেকে 4 বার আপনি ভালোভাবে আপনি লালন পালন করে মাংসের জন্য উপযোগী করতে হবে। এক হাজার দেশি মুরগির জন্য কতটি মোরগের প্রয়োজন হয়? তো স্বাভাবিকভাবে 10টায় একটা মোরগ প্রয়োজন হয়। যদি আপনি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে, তা আপনার 7টায় একটা মোরগ রাখলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে 1000 বাচ্চার জন্য 10টায় যদি একটা দেন, তাহলে আপনার 100 পিস লাগবে। আর যদি আপনি 7টায় একটা দেন, তখন 115 পিস এরকম রাখলে। দেশি মুরগি কতদিন যাবত ডিম দেয় এবং মাসে কয়টি ডিম দেয়? আমি তো এখনো 1 বছর আমার হয়নি খামারের বয়স, সেহেতু আমি 1 বছরের হিসাবটা আপনার দিতে পারবো না। তবে আমার এখানে যেগুলো ডিম পাড়তিছে, এরা এই 20 থেকে 25টা করে ডিম পাড়ার পরে আমি যদি মুরগির কোলে ডিম বসাই দেয় বাচ্চা ফোটানোর জন্য, তাহলে ওখান থেকে 21 দিন বাচ্চা উঠাতে চলে যায়। তারপরে আপনার বাচ্চা লালন পালন করতে 15-20 দিন ফাঁক দেয়, দিয়ে এবার বাচ্চা ছেড়ে আবার ডিম পাড়ে। এখানে 1 মাস 10 দিন গ্যাপ পড়ে যায়। আর আমি যদি মুরগির কোলে আপনার বাচ্চা ওঠানোর জন্য ডিম না দেই, তাহলে ও 8-10 দিনের ভিতরে আবার নতুন করে ডিম পাড়া শুরু করে। দেশি মুরগি কোনো রোগবালাই আছে কিনা, আর এর প্রতিকার কি থাকলে? আসলে রোগবালাই তো সব মুরগিরই আছে, কম আর বেশি। আমাদের দেশি মুরগি অনেক শক্ত হয়, হাট ভালো হয়। আমাদের এই দেশি ওয়েদারে ওরা দারুণ ম্যাচিং করে, যার কারণে ওদের রোগবালাই একটু কম হয়। অসুখ হলে স্থানীয় যারা ডাক্তার আছে বা স্থানীয় খাবারের সহযোগিতা নিয়ে আমি ওষুধ পানি দেই। দেশি মুরগিকে কি কি ভ্যাকসিন দিতে হয় এবং কতদিন পর দিতে হয়? আমি দেই 2টা ভ্যাকসিন, একটা দেই রানীক্ষেত, একটা গাম্বুরা। তা রানীক্ষেত আপনার 4 থেকে 5 দিনের মাথায় দেয় বাচ্চার বয়স, আর ওখান থেকে 1 সপ্তাহ পরে গাম্বুরা দেয়। এই দুটো ডোজ দেওয়ার পরে ওখান থেকে আবার 2 মাস ফাঁক দেয়, দিয়ে আবার রানীক্ষেত একটা দেয়, আবার গাম্বুরা ওখান থেকে 1 সপ্তাহ পরে আবার গাম্বুরা একটা দেয়। দ্বিতীয়বার দেওয়ার পরে এরা পরবর্তীতে আর 3 মাস অন্তর দিলে। ভাই, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের সাথে দেওয়ার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এখানে এসে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনাদের সকলকেই অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।